যাতে তারা 20% প্রোটিন পায়। প্রতি বাচ্চার জন্য দিনে 15 গ্রাম করে খাবার দিতে হয়। তারপর 6 থেকে 22 সপ্তাহ বয়সের মুরগিকে গ্রোয়ার ফিড দিতে হয়, যাতে তারা প্রোটিন পায়। আর প্রাপ্তবয়স্ক মুরগিকে লেয়ার ফিড দিতে হয়, বিশেষ করে ডিম পাড়ার সময়। তাদের খাবারের সাথে নিয়মিত পরিষ্কার জল দিতে হয়। মুরগির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় যাতে তারা সুস্থ থাকে। আর নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হয় ভ্যাকসিন দেওয়ার জন্য আর রোগবালাই হলে চিকিৎসার জন্য। লাভজনকভাবে টাইগার মুরগি পালন করতে হলে ভালো জাতের বাচ্চা নিতে হবে, সুষম খাবার দিতে হবে আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখতে হবে। তাহলেই ভালো লাভ করা সম্ভব। টাইগার মুরগি